আজকে আবারও একটা লম্বা সফরের জন্য বের হয়ে পড়লাম। কোথায় যাব তা একটু পরেই জানতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বাইক নিয়ে এখন যাচ্ছি অফিসের দিকে। বাইকটা অফিসে রেখে সোজা চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। এখন টিকিট প্রিন্টের জন্য অপেক্ষা করছি। করোনা পরিস্থিতির কারণে স্টেশনে বাড়তি কিছু সতর্কতা চোখে পড়ার মতো। 7 নম্বর প্ল্যাটফর্মে যেহেতু আমার ট্রেন অপেক্ষা করছে, তাই চলে আসলাম 7 নম্বর প্ল্যাটফর্মে। কিছু ব্যক্তিগত কাজ থাকার কারণে হঠাৎ করেই রাজশাহী যাওয়া লাগছে, তাই ভাবলাম আজকের এই যাত্রাটা আপনাদের সাথে নিয়েই করি। আজকের কমলাপুর রেলওয়ে স্টেশনটা পুরোটাই ফাঁকা করোনা পরিস্থিতির কারণে। এরকম ফাঁকা স্টেশন এই প্রথম দেখলাম। উঠে পড়লাম নির্দিষ্ট কামরায়। আজকের আমার যাত্রাটা বনলতা এক্সপ্রেস ট্রেনে। আজ নির্দিষ্ট সময়ে ট্রেনটি ছেড়ে দিয়েছে, অর্থাৎ দুপুর 1টা 30 করোনা পরিস্থিতির কারণে একমাত্র বনলতা ট্রেনটি ঢাকা রাজশাহী পথে চলাচল করছে। বনলতা ট্রেনটি ঢাকা রাজশাহী পথের নন স্টপ ট্রেন হিসেবে পরিচিত। ট্রেনটি এখন কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু করে সরাসরি রাজশাহী যায়। বাচ্চা দুইটিকে সহযাত্রী হিসেবে পেয়ে সত্যি খুব ভালো লাগছে। করোনা পরিস্থিতির কারণে ট্রেনটির আসন বিন্যাসে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। প্রতিটি যাত্রীর পাশের সিটটি ফাঁকা রাখা হয়েছে, তবে টিকিট মূল্যে কোনো পরিবর্তন আনা হয়নি। ঢাকা রাজশাহীর পথের যে প্রাকৃতিক দৃশ্য তা সত্যি অসাধারণ। তাহলে চলুন প্রকৃতি দেখতে দেখতে সামনে এগোতে থাকি। বর্ষাকাল হওয়ার কারণে রেল লাইনের দুই পাশে শুধু পানি আর পানি, তবে প্রকৃতি যেন তার আপন সাজে সেজে উঠেছে। এখন আমি অবস্থান করছি বঙ্গবন্ধু সেতুর পূর্ব পাশে।
এ পাশের প্রাকৃতিক দৃশ্য একেবারেই ছবির মতো, যে কারো এক দেখাতেই মন কাড়বে। এই যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেখে মনে হয় কোনো এক বনের ভিতরে পথ হারিয়ে ফেলেছি। এখন চলে এসেছি বঙ্গবন্ধু সেতুর উপর। বঙ্গবন্ধু সেতুটি যমুনা নদীর উপর অবস্থিত। বর্ষাকাল হয় যমুনা নদী যেন তার হারানো রূপ ফিরে পেয়েছে। ট্রেনের জানালা দিয়ে নদীর বিস্তীর্ণ জলরাশি দেখতে খুব ভালো লাগে, কারণ ট্রেনটি সেতুর এক পাশ দিয়ে যাতায়াত করে। তবে খুব সাবধান থাকতে হবে যেন জানালা দিয়ে কখনো হাত বা মাথা বাইরে বের না হয়ে যায়, কারণ সেতুর বিশাল বিশাল পিলারগুলোর সাথে ধাক্কা লেগে বড় ধরনের দুর্ঘটনা হওয়ার আশঙ্কা থেকে যায়। ট্রেনের অপর পাশ দিয়ে তাকালে দেখা যায় দ্রুতগতিতে ছুটে চলা গাড়িগুলো। যদিও আজকে সেতুটি অনেকটাই ফাঁকা। 5 কিলোমিটারের দীর্ঘ সেতুটি পার হতে একটি গাড়ির সময় লাগে মাত্র 5 মিনিট, সেখানে ট্রেনটি পার হতে সময় লাগে 15 থেকে 20 মিনিট। ট্রেনের ওজন বেশি হওয়ার কারণে সেতুটির উপর ট্রেনটি খুব ধীর গতিতে চলে। সবুজে ঘেরা যে অংশটা দেখতে পাচ্ছেন তা হলো বঙ্গবন্ধু ইকো পার্ক। ইকো পার্কের প্রাকৃতিক দৃশ্য সত্যি চমৎকার। পুরো এলাকাটা সবুজে ঘেরা। আপনারা চাইলে এখানে দল বেঁধে ঘুরতে আসতে পারেন।
ট্রেনটি এখন খুব দ্রুত গতিতে চলা শুরু করলো, গতি ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার। পড়ন্ত বিকেলে অফুরন্ত বাতাস, বিলের পানিতে ছুটে চলা নৌকা এ যেন প্রকৃতিতে এক অনন্য মাত্রা যোগ করেছে। মনে হচ্ছে আমি কোনো এক স্বপ্নের রাজ্যে ঘোরাফেরা করছি। সকাল সন্ধ্যা যাই ঘুরে ফিরে খাই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। বিলের সৌন্দর্য দেখতে দেখতে আমরা রাজশাহীর কাছাকাছি চলে আসলাম। অবশেষে 6টা 30 মিনিটে পৌঁছে গেলাম রাজশাহী রেলওয়ে স্টেশনে। আজকের মতো আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।